এক পিস মুরগির মাংস দিয়ে ঝটপট একটি রেসিপি তৈরি করলাম। ঝাল ঝাল লোভনীয় স্বাদের রেসিপি। তো আমার কি লাগছে আপনাদেরকে দেখাচ্ছি। আমি নিব প্রথমে একটা রসুন পুরা, তারপরে নিব এখানে লবণ, তারপরে দিব মরিচের গুঁড়া বেশি করে দিয়ে আমি এগুলা তেতলা করে ফেলবো, একদম বেটে ফেলবো। এই মুরগির মাংসের জন্য মেন পেস্ট হচ্ছে এটাই, মরিচের পেস্টটা। তারপর আমি চুলায় একটা কড়াই দিয়ে তেল দিব, এরপরে দিব পেঁয়াজ, বাটা মশলা, বাটা মরিচের পেস্টটা দিয়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো লাল করে কাঁচামরিচগুলো বেজে নিব। কাঁচামরিচগুলো আমি একটু ফেলাও করে দিছি। তারপরে মেন পেস্টটা দিয়ে দিলাম, একটু কষাবো। আমি পানি দিই নাই। চুলায় দেওয়ার সাথে সাথে এত সুগন্ধ আসতেছে। এটাতে কোনো মশলা ইউজ করব না, কোনো আদা বাটা ইউজ করব না, কোনো মশলা ইউজ করব না, শুধু টমেটো, কাঁচামরিচ, লাল মরিচের গুঁড়া আর রসুন, সামান্য পেঁয়াজ, এগুলা দিয়ে রান্নাটা হবে। পানি দিতে হইলে আমি শুধু হালকা 2 চামচ পানি ইউজ করব, বেশি পানি ব্যবহার করব না আমি, কারণ এটা একটা বুকের মাংস, নরম হয়ে যাবে। এ কারণে রান্নাটা একদম সহজভাবে রান্না করেছি, অনেক মজা। তারপর লাস্টে আমি নামানোর আগে দিয়েছিলাম, তো নামানোর আগে আমি বোম্বাই মরিচটা দিয়ে নামিয়ে ফেলবো। তো এত মজা হবে, সুগন্ধটা অনেক ভালো লাগবে। আপনারাও একবার ট্রাই করবেন। এত মজা খাইতে, অল্প অল্প দিয়ে খাইতে হবে, বেশি খাইলে কিন্তু আপনার একদম জান বের হয়ে যাবে। এত জাল হয়েছে, এত মজা হয়েছে। মশলা ছাড়া কিন্তু এটা, পানি ছাড়া মশলা ছাড়া রান্না। এই তো আমার মেয়ে ছেলে সবাই খাচ্ছে। আপনারাও চাইলে বাসায় এভাবে ঝটপট মশলা ছাড়া রান্নাটা করতে পারেন। কাঁচামরিচটা আমি মাঝখানে যখন পেরে দিয়েছি, ওখানে তেল মশলা ঢুকছে, অনেক মজা হয়েছে। সেটার অ্যারোমা বের হয়ে পুরা তরকারিতে ছড়িয়ে গেছে। সেই সুগন্ধ বউ বউ করতেছে পুরা ঘর। একবার হলেও ট্রাই করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।